বাইরে কুয়া দিয়া পাত আর মুখ দিয়া কাশ এক হাতে বাইরে আইব। বর্তমান দেশে ডেঙ্গু ভাইরাস ছেড়ে গেছে। এই ভাইরাসে গোয়াদা পাত নাক মুখ কাশ একসাথে বেড়ে। এই ভাইরাসে ব্যাংক কাশি সৃষ্টি করে। আপনারা দেখতে থাকেন বিবি কন্টেন্ট আমি আজ বর্তমান দেশে কি বাইরাইলো, মানুষের বলে এখন ব্যাংক আস হয়, কিন্তু ভালো হয়েছে। মানুষ অসুখে মরে, তোর আবার ভালো হয়েছে কে? পরীক্ষা টরীক্ষা তো তাও দেনা না, এমনি যদি পাশ করা হারি থাকতে তুই আমি বাচ্চা যাই সবাই কই যা যা তাহলে আমও যাই গে। অনেক রে তুই বুঝবা না। বাইরে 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 কুয়া দিয়া পাত আর মুখ দিয়া কাশ এক হাতে বাইরে আইব। বেটা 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 কোনে গেলি রে? এনাইলি কিবা করে থাকতে তুই আমি ডাক্তার নিয়ে গে, নইলে কোন সময় আবার কি হয়ে যায়। দরজা দিয়ে থিয়ে যায়, নইলে আবার কোন ফিলে যাইবো কাচ্চা বেড়ে। Listen, nesi bia, je me tiase. Nyame adome wa nkwa me tiase. Minye biu nkwa me pa.